বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন কারিকুলাম নবম শ্রেণীর ইংরেজি এর নতুন আরেকটি লেকচারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি খালিদ বিন মুক্তার। আজকের এই লেকচারে আমরা নতুন কারিকুলাম নবম শ্রেণীর ইংরেজি এর এক্সপেরিয়েন্স 2 অর্থাৎ দ্বিতীয় অধ্যায় নেচারস টেপেস্ট্রি নিয়ে জানব। সো ভিডিওটি একটু বড় হতে পারে। সবাইকে রিকোয়েস্ট করব যেন তোমরা ধৈর্য নিয়ে ভিডিওটি দেখো। সো চলো তাহলে আর কথা না বাড়াই আমরা পড়াশোনায় চলে যাই। আমাদের টপিকের যে নাম সেটা হলো নেচারস ট্যাপেস্ট্রি, প্রকৃতির চাদর। নেচার শব্দের অর্থ হচ্ছে প্রকৃতি, আর ট্যাপেস্ট্রি শব্দের হচ্ছে কোনো কিছুর উপর আবরণ। সো আমরা বলতে পারি প্রকৃতির চাদর। সবার শুরুতেই আমরা 2.1.1টা একটু দেখব। আমাদেরকে এখানে কি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। লুক অ্যাট দ্য ফলোয়িং ইলাস্ট্রেশনস, নিচের ছবিগুলো দেখো, অ্যান্ড ডিসক্রাইব দ্যাম ইন ইউর ওন ওয়ার্ডস, এবং নিজের ভাষায় বর্ণনা করো। অলসো রাইট হাউ উই ফিল অন দোজ সিচুয়েশনস, এসব পরিস্থিতিতে তুমি কেমন বোধ করো তাও লেখো। এই 2.1.1-এ বেসিক্যালি আমাদেরকে তিনটা চিত্র দেয়া আছে। প্রথম চিত্রটা অ্যা রেইনি ডে, তারপর যে চিত্রটা দেয়া আছে সেটা অ্যা ফগি উইন্টার মর্নিং, দেন লাস্ট ওয়ান হচ্ছে অ্যা স্টর্মি নাইট। এই তিনটা চিত্র দেয়া আছে, আর এই তিনটা চিত্রের শেষে আমাদেরকে একটা ট্যাবল দেয়া আছে। আমাদেরকে এই ট্যাবলে যে খালি ঘরগুলো আছে, প্রথম খালি ঘরটায় আমরা যে তিনটা চিত্র দেখেছি সেগুলো সম্পর্কে বর্ণনা করে এখানে লিখতে হবে। অ্যান্ড দেন সেকেন্ড যে ট্যাবলগুলো আছে সেখানে ওই সিচুয়েশনগুলোতে আসলে আমি কেমন ফিল করি সেগুলো আমাদেরকে এখানে লিখতে হবে। মানে হচ্ছে ইউর ফিলিংস গুলা হচ্ছে এখানে বসাতে হবে। সো চলো তাহলে আমরা এইটুকু অংশের একটু সমাধানটা দেখে নিই। আমাদের প্রথম যে চিত্রটা ছিল সেটা রেইনি ডে নিয়ে ছিল। সো আমরা এখানে রেইনি ডে নিয়ে বর্ণনা করছি। A rainy day is the day when it rains a lot. বৃষ্টির দিন হলো সেই দিন যখন অনেক বৃষ্টি হয়। During the day the sky remains cloudy. ওই দিনে আকাশ মেঘাচ্ছন্ন থাকে। A flash of lightning and a noise of thunder are seen and heard together. একসাথে বজ্রপাতের ঝলকানি এবং মেঘের গর্জন শোনা যায়। Sometimes heavy winds also blows during the day. মাঝে মাঝে এই দিনে ভারী বাতাস বয়। আমাদের রেইনি ডে নিয়ে বর্ণনা করা শেষ। এখন আমরা রেইনি ডেতে আমাদের ফিলিংসটা কেমন থাকে সেটা বর্ণনা করব। I feel so refreshing after the sunny days to take cold natural shower in the rain. আমি খুবই সতেজ অনুভব করি রৌদ্রোজ্জ্বল দিন বৃষ্টিতে ঠান্ডা পানির প্রাকৃতিক স্নান নেওয়ার পর। আমাদের দ্বিতীয় চিত্রটি ছিল অ্যা ফগি উইন্টার মর্নিং নিয়ে। সো এখন আমরা অ্যা ফগি উইন্টার মর্নিং সম্পর্কে একটু বর্ণনা করব। অ্যা ফগি উইন্টার মর্নিং ইজ কোল্ড অ্যান্ড ডিসমাল. একটি কুয়াশাচ্ছন্ন শীতের সকাল ঠান্ডা ও অন্ধকারময় হয়। অ্যান্ড ইজ কভার্ড উইথ মিস্ট, এবং কুয়াশায় ঢাকা থাকে। এভরিথিং সিমস হেজি, সবকিছু অস্পষ্ট দেখায়। ওয়ান ক্যান হার্ডলি সি অ্যান্ড আইডেন্টিফাই থিংস অ্যাট এ ডিস্টেন্স, কেউ দূর থেকে কিছু দেখতে ও শনাক্ত করতে পারে না। দ্য গ্রাসেস ভ্যালু আর ওয়েট উইথ ডিউ, ঘাসগুলো শিশিরে ভেজা থাকে। অ্যান্ড স্পার্কল লাইক পেয়ার্লস ইন দ্য সানবিমস, এবং সূর্যের আলোতে মুক্তোর মতো ঝকঝক করে। পিপল ওয়ার ওয়ার্ম ক্লোথস টু কিপ দ্যামসেলফ ওয়ার্ম, লোকজন তাদের উষ্ণ রাখতে গরম জামাকাপড় পরিধান করে। আমরা অ্যা ফগি উইন্টার মর্নিং সম্পর্কে বর্ণনা করে ফেলেছি। এখন ওই ফগি উইন্টার মর্নিং এ তোমার ফিলিংস কেমন থাকে, আমাদের ফিলিংস কেমন থাকে সেটা বর্ণনা করতে হবে। আই লাইক ফগি উইন্টার মর্নিং ভেরি মাচ, আমি কুয়াশাচ্ছন্ন শীতের সকাল খুব পছন্দ করি। ইট ইজ রিয়েলি এনজয়েবল টু হ্যাভ এ গ্লাস অফ ডেট জুস অ্যান্ড ইটিং হোমমেড কেকস, খেজুর রস এবং ঘরে বানানো পিঠা খাওয়াটা খুবই উপভোগ্য। আমাদের ৩ নাম্বার চিত্রটি ছিল অ্যা স্টর্মি নাইট। সো আমরা এখন একটি ঝড়ের রাত সম্পর্কে বর্ণনা করব। অ্যা স্টর্মি নাইট ইজ ওয়ান অফ দ্য টেরিবল অ্যান্ড ফিয়ারফুল নাইট। ঝড়ের রাত হলো একটি ভয়ানক এবং ভীতিকর রাত। ইট অকার্স স্পেশালি ইন দ্য মান্থ অফ চৈত্র অ্যান্ড বৈশাখ। বিশেষ করে এটি চৈত্র ও বৈশাখ মাসে হয়। অন এ স্টর্মি নাইট দ্য উইন্ড ব্লোজ ভায়োলেন্টলি অ্যান্ড রেইনস কন্টিনিউয়াসলি। ঝড়ের রাতে বাতাস প্রচণ্ডভাবে প্রবাহিত হয় এবং অবিরাম বৃষ্টি হয়।
There are terrible sounds produced all around in the stormy night. ঝড়ের রাতে চারদিকে ভয়ানক শব্দ হয়। The whole sky is overcast with clouds. পুরো আকাশ মেঘে ছেয়ে যায়। Thunderbolt sounds hit our ears vigorously. বজ্রপাতের শব্দ আমাদের কানে প্রবলভাবে আঘাত করে। It seems everything is getting crashed. মনে হয় সবকিছু ভেঙে পড়ছে। সো আমাদের ঝড়ের রাত নিয়ে বর্ণনা দেয়া শেষ। এখন আমাদের ওই ঝড়ের রাতে ফিলিংসটা কেমন থাকে সেটা লিখতে হবে। A stormy night is full of panic and fright for me. একটি ঝড়ের রাত আমার জন্য ভয় এবং আতঙ্কের রাত। There is a terrible sound all around. চারদিকে ভয়ঙ্কর শব্দ হয়। সো এই ছিল আমাদের 2.1.1 এর কাজ। এখন আমরা 2.1.2 তে আমাদের কি ইনস্ট্রাকশন দেয়া আছে সেটা একটু দেখে নিব। 2.1.2 তে আমাদের বলা হয়েছে আস্ক অ্যান্ড আনসার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স ইন পেয়ার্স। জোড়ায় নিচের প্রশ্নগুলো আলোচনা করো। দেন শেয়ার ইউর রেসপন্সেস উইথ দ্য ক্লাস। তোমার উত্তরগুলো শ্রেণীতে শেয়ার করো। সো এখানে আমাদেরকে কিছু কোয়েশ্চেন্স দেয়া আছে। এই কোয়েশ্চেনগুলোর আনসার আমাদেরকে করতে হবে। এখানে টোটাল 5টা কোয়েশ্চেন্স আছে। চলো তাহলে এই কোয়েশ্চেনগুলোর আনসারটা দেখে নেওয়া যাক। আমাদের প্রথম যে কোয়েশ্চেনটা সেখানে বলা হয়েছে ডু ইউ লাভ নেচার? তুমি কি প্রকৃতিকে ভালোবাসো? আমি অ্যান্সার করেছি ইয়েস আই ডু। হ্যাঁ, আমি ভালোবাসি। দ্বিতীয় প্রশ্নটায় জিজ্ঞাসা করা হয়েছে হ্যাভ ইউ রিড এনি পোয়েম অন নেচার? তুমি কি প্রকৃতি নিয়ে কোনো কবিতা পড়েছ? আমি সম্প্রতি প্রকৃতি নিয়ে একটা কবিতা পড়েছিলাম। এখানে আনসারে আমি সেটা দিয়েছি। ইয়েস আই রিড এ পোয়েম অ্যাবাউট নেচার রিটেন বাই এডজার গেস্ট। হ্যাঁ, আমি একটা কবিতা পড়েছি যেটা এডজার গেস্ট লিখেছেন। দ্য পোয়েম ইজ ইটস সেপ্টেম্বর। কবিতাটি হলো ইটস সেপ্টেম্বর। পরবর্তী কয়েকটা কোয়েশ্চেনে তুমি যে কবিতাটি প্রকৃতি সম্পর্কে পড়েছো সেই কবিতার ভেতর থেকে কিছু কোয়েশ্চেন করবে। সো আমি সাজেস্ট করব তুমি প্রকৃতি নিয়ে যে কবিতাটি পড়েছো সেটা ছোট করে এই প্রশ্নের আনসারে একটু লিখে দিবে। আমি প্রকৃতি নিয়ে যে কবিতাটি পড়েছি ইটস সেপ্টেম্বর, এটা 6টা লাইন আমি এখানে তুলে দিয়েছি। আমি একবার এই কবিতাটা পড়ে শোনাচ্ছি। ইটস সেপ্টেম্বর and the orchards are afire with red and gold, and the nights with dew are heavy, and the mornings sharp with cold. Now the gardens at it gayest with the sylvia blazing red, and the good old-fashioned asters laughing at us from their bed. Once again in shoes and stockings are the children's little feet, and the dog now does his nosing on the bright side of the street. তোমরা অনেকেই কবিতার সরাসরি বাংলা ট্রান্সলেশন করতে চাও। কবিতার কিন্তু সরাসরি বাংলা ট্রান্সলেশন করা যায় না। কবিতার জাস্ট ভাবার্থটা খুব ভালো মতো করে বুঝতে হয়। সো যখন তোমরা ইংরেজিতে কোনো পয়েম পড়বা এই ব্যাপারটুকু একটু মাথায় রাখার চেষ্টা করো। পরের প্রশ্নটাই জিজ্ঞাসা করা হয়েছে হাউ ডাজ দ্য পয়েট ডিপিক্টস নেচার ইন দ্য পয়েম? কবি কিভাবে প্রকৃতিকে কবিতাতে বর্ণনা করেছেন? ইটস সেপ্টেম্বর ক্যাপচার্স দ্য ব্রেথ টেকিং বিউটি অফ সেপ্টেম্বর। ইটস সেপ্টেম্বর সেপ্টেম্বর মাসের উত্তেজনাপূর্ণ সৌন্দর্যকে বর্ণনা করেছে। অ্যান্ড হাউ দ্য ওয়ার্ল্ড অফ হিউজ অফ গোল্ড অরেঞ্জ রেড অ্যান্ড ইয়েলো। এবং প্রকৃতি কিভাবে সোনালি কমলা লাল ও হলুদ রঙে সাজে। পরের প্রশ্নটায় বলা হয়েছে ডাজ হি ইউজ এনি লিটারারি এলিমেন্টস লাইক রাইমিং স্কেমস ইমেজেস অর মেটাফোর্স টু ডিসক্রাইব নেচার? কবি প্রকৃতিকে বর্ণনা করার জন্য ছন্দ পরিকল্পনা চিত্র অথবা রূপক অর্থের মতো কি কোনো সাহিত্য উপাদান ব্যবহার করেছেন? উপরে আমরা যে কবিতাটি পড়েছি ইটস সেপ্টেম্বর, এখানে কিন্তু কবি অনেকগুলা লিটারারি এলিমেন্টস ইউজ করেছেন। সো আমরা এখানে লিখছি ইয়েস দ্য পয়েট ইউজেস আ নাম্বার অফ লিটারারি এলিমেন্টস। হ্যাঁ, কবি অনেকগুলো সাহিত্য উপাদান ব্যবহার করেছেন। দে আর গিভেন ফেলো, এগুলো নিচে দেওয়া হলো। এই প্রশ্নের উত্তরটির বেলায় ইয়েস দ্য পয়েট ইউজেস এ নাম্বার অফ লিটারারি এলিমেন্টস এতটুকু লিখে দিলে কিন্তু হবে না। তোমাকে কবি এখানে কি কি লিটারারি এলিমেন্টস ব্যবহার করেছেন সেটাও একটু বর্ণনা করে দিতে হবে। সো আমরা একটু দেখে নিই কবি আসলে কি কি লিটারারি এলিমেন্টস এখানে ব্যবহার করেছেন। প্রথমেই আমরা কবিতার যে এলিমেন্টের কথা বর্ণনা করব সেটা হলো রাইমিং স্কিম, অর্থাৎ ছন্দ পরিকল্পনা। সো আমরা কবিতাটা একটু আগে পড়েছিলাম, এখন আর পড়ছি না। তোমরা যদি শেষের দিকের ওয়ার্ডগুলো একটু খেয়াল করো, গোল্ড গোল্ড মিল আছে না? তাহলে এ এ রেড ব্যাড,
মিল আছে বিবি, ফিট, স্ট্রিট, সিসি। তার মানে কবিতার যে রাইমিং যে স্কেমটা সেটা হচ্ছে এ বিবি সিসি। এখন আমরা আরেকটি এলিমেন্টস নিয়ে বর্ণনা করব, ইমেজেস। আচ্ছা, ইমেজ আসলে কি বা ইমেজ জিনিসটা আসলে কেন ব্যবহার করা হয়? Images are used to make readers perceive things that involve their five sense. আমাদের যে ফাইভ সেন্স আছে, পঞ্চ ইন্দ্রিয় আছে, ইমেজগুলো বেসিক্যালি পাঠকদের পঞ্চ ইন্দ্রিয় দিয়ে কোনো কিছু উপলব্ধি করতে ব্যবহার করা হয়। ধরো আমি তোমাকে বললাম একটা ঘোড়া হেঁটে যাচ্ছে, তাহলে নিশ্চয়ই তোমার চোখে ভাসছে একটা ঘোড়া হাঁটছে। এই ব্যাপারটা হচ্ছে ইমেজেস। এখন ইটস সেপ্টেম্বর কবিতায় আসলে কোন কোন ইমেজেস গুলো ব্যবহার করা হয়েছে সেটা আমরা একটু উদাহরণ দিয়ে দিচ্ছি। প্রথম যে ইমেজটা, দ্য অর্চার্ডস আর এফায়ার উইথ রেড অ্যান্ড গোল্ড। ফুলের যে বাগানগুলো সেগুলো জ্বলছে লাল এবং সোনালিতে। লাল এবং সোনালিতে ফুলের বাগান জ্বলছে। তার মানে ওই সময়টায় নিশ্চয়ই তুমি একটা বাগান দেখতে পাচ্ছ যেটাতে আগুন জ্বলছে এবং সেটা রেড এবং গোল্ডেন কালার। এটাই হচ্ছে চিত্র। আমাদের সর্বশেষ যে প্রশ্নটা সেখানে জিজ্ঞাসা করা হয়েছে, ডু ইউ থিঙ্ক দ্য ইউজ অফ লিটারারি এলিমেন্টস মেক দ্য পোয়েম ইন্টারেস্টিং? তুমি কি মনে করো সাহিত্য উপাদানগুলো ব্যবহার করাটাকে কবিতাকে আরো মজাদার করে তোলে? আমরা তো জানি অবশ্যই এই উপাদানগুলো ব্যবহার করাটাকে আসলে কবিতাকে মজাদার করে তোলে। সেজন্য আমরা এখানে লিখছি আনসারে, ইয়েস, লিটারারি এলিমেন্টস মেক্স দ্য পোয়েম ইন্টারেস্টিং। হ্যাঁ, সাহিত্য উপাদান কবিতাকে আরো মজাদার করে তোলে। সো আমাদের 2.1.2 এর যে অ্যাক্টিভিটিসগুলো সেগুলো শেষ হলো। এখন আমরা 2.2.1 এ আমাদেরকে কি ইনস্ট্রাকশন দেয়া আছে সেটা দেখব এবং সেগুলোর আনসার করে নিব। 2.2.1 এ আমাদেরকে ইনস্ট্রাকশন দেয়া হয়েছে, লেটস ইমেজিন অ্যান্ড নেচার ওয়াক। চলো কল্পনায় প্রকৃতিতে হাঁটি। ইটস এ গ্রুপ ওয়ার্ক অ্যান্ড ইট ক্যান বি ডান বিয়ন্ড দ্য স্কুল টাইম। এটা একটি দলীয় কাজ এবং এটি স্কুলের সময়ের বাইরে করা যেতে পারে। টু ডু দ্যাট লেটস ফলো দ্য স্টেপস গিভেন ফেলো। কাজটি করার জন্য চলো নিচের ধাপগুলো অনুসরণ করি। এখানে আমাদের নিচে কিছু স্টেপ দেয়া আছে। চলো আমরা একটু সেই স্টেপগুলো একটু দেখি। স্টেপ 1 এ আমাদেরকে বলা হয়েছে, ইমেজিন দ্যাট ইউ আর টেকিং অ্যা নেচার ওয়াক ইন এ বিগ গ্রিন পার্ক উইথ ইউর ফ্রেন্ডস। কল্পনা করো তুমি একটি বড় সবুজ পার্কে তোমার বন্ধুর সাথে হাঁটছো। ওপেন ইউর মাইন্ডস আইস। তোমার অন্তর্চক্ষু খোলা রাখো অ্যান্ড অবজার্ভ এভরিথিং অ্যারাউন্ড ইউ। এবং তোমার চারপাশে যা কিছু আছে তা অনুভব করো। ট্রাই টু ফিল দ্য ওপেন স্কাই, বিগ ট্রিজ, সাউন্ডস অফ নেচার। খোলা আকাশ, বড় গাছ এবং প্রকৃতির শব্দগুলো অনুভব করার চেষ্টা করো। অ্যান্ড দ্য ব্লু ক্রিস্টাল ওয়াটার অফ লেক। এবং লেকের নীল পানিগুলো অনুভব করো। নাও ওপেন ইউর আইস। এবার তোমার চোখ খোলো। অ্যান্ড রাইট ডাউন ইউর ফিলিংস অ্যান্ড এক্সপিরিয়েন্স দ্যাট ইউ হ্যাভ গেইন ডিউরিং দ্য নেচার ওয়ার্ক। এবং তোমার অনুভূতি এবং অভিজ্ঞতা যেটা তুমি এতক্ষণ প্রকৃতিতে হেঁটে পেয়েছো সেটা লিখো। সো আমাদেরকে এখানে বেসিক্যালি যেটা করতে হবে, এখানে কিছু কোয়েশ্চেনস দেয়া আছে, ৪ টা কোয়েশ্চেনস দেয়া আছে। এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সারটাই আমাদেরকে লিখতে হবে। চলো তাহলে আমরা কোয়েশ্চেনগুলোর অ্যান্সারটা একবার দেখে নিই। আমাদের প্রথম কোয়েশ্চেনটায় বলা হয়েছে, হাউ ডিড দ্য এনভায়রনমেন্ট অ্যারাউন্ড ইউ মেক ইউ ফিল? তোমার চারপাশের পরিবেশ তোমাকে কেমন অনুভব করায়? দ্য এনভায়রনমেন্ট অ্যারাউন্ড মি মেক্স মি ভেরি কোয়াইট অ্যান্ড কাম। আমার চারপাশের পরিবেশ আমাকে স্নিগ্ধ এবং শান্ত অনুভব করায়। দ্বিতীয় প্রশ্নটায় বলা হয়েছে, ডিড ইট ইভোক এনি স্পেসিফিক ইমোশনস আর মেমোরিজ? এই ব্যাপারটা কি তোমার কোনো অনুভূতি এবং স্মৃতিকে জাগিয়ে তোলে? ইয়েস, ইট ইভোক মেমোরিজ অফ মি অ্যান্ড মাই চাইল্ডহুড ফ্রেন্ডস। হ্যাঁ, এটি আমার এবং আমার বাল্যকালের বন্ধুদের একটা স্মৃতি মনে করিয়ে দেয়। ইন দ্য আফটারনুন উই ইউজ টু ওয়ার্ক ইন দ্য প্যাডি ফিল্ডস। বিকালবেলা আমরা প্রায় শস্য ক্ষেতে হাঁটতাম। ৩ নাম্বার যে প্রশ্নটা সেখানে বলা হয়েছে, ওয়ার দেয়ার এনি মোমেন্টস ডিউরিং দ্য ওয়ার্ক ওয়েন ইউ ফিল্ড এ স্ট্রং কানেকশন অফ নেচার? এমন কোনো মুহূর্ত কি আছে যেটা প্রকৃতিতে হাঁটার ফলে প্রকৃতির সাথে তোমার একটা শক্ত সম্পর্ক তৈরি হয়েছে? আর যদি থাকে তাহলে ডিসক্রাইব দোজ মোমেন্ট। যদি থাকে তখন আমাকে এই মোমেন্টসের কথা বর্ণনা করতে হবে। সো আমরা আনসারটার দিকে একটু তাকাই। ইয়েস, আই হ্যাভ এ মোমেন্ট অফ কানেকশন টু নেচার।
প্রকৃতির সাথে সম্পর্ক নিয়ে আমার একটি মুহূর্ত আছে। Once a doctor advised me to work in the morning for 30 minutes. একদিন আমাকে একজন ডাক্তার উপদেশ দিয়েছিলেন সকালবেলা 30 মিনিটের জন্য হাঁটার। By following his advice, I got recovered by the grace of Almighty and nature. আমি সৃষ্টিকর্তা এবং প্রকৃতির দয়ায় সেরে উঠেছি। সর্বশেষ যে প্রশ্নটা সেখানে আমাদের বলা হয়েছে, হাউ ডু ইউ থিঙ্ক স্পেন্ডিং টাইম ইন নেচার ক্যান ইনফ্লুয়েন্স আওয়ার ওয়েলবিং অ্যান্ড পার্সপেক্টিভ অন লাইফ? প্রকৃতির সাথে সময় কাটানো কিভাবে আমাদের ভালো হওয়া এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিকে প্রভাবিত করে? স্পেন্ডিং টাইম ইন নেচার, ইভেন ভিউইং সেন্স অফ নেচার, প্রকৃতির সাথে সময় কাটানো বা প্রকৃতির দৃশ্য দেখা রিডিউসেস অ্যাঙ্গার, ফেয়ার অ্যান্ড স্ট্রেসেস, রাগ, ভয় ও চাপ কমায়, অ্যান্ড ইনক্রিজেস প্লেজেন্ট ফিলিংস, এবং আনন্দ বাড়ায়। সো এই ছিল আমাদের 2.2.1 এর অ্যাক্টিভিটিস। আমাদেরকে যে কোয়েশ্চেনগুলো করা হয়েছে আমরা এতক্ষণ ধরে সেই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার করছিলাম। এখন আমরা 2.3.2 এর যে ইনস্ট্রাকশনগুলো দেয়া আছে সেগুলো একটু দেখে নিব। 2.3.1 এ বেসিক্যালি আমাদেরকে বলা হয়েছে রিড দ্য পোয়েম, কবিতাটি পড়ো। বিফোর দ্যাট রিড দ্য নোট অন দ্য পোয়েট, পড়ার পূর্বে কবি সম্পর্কে নোটটি পড়ো। আমরা নিচে যে একটি কবিতা পড়ব, ক্রসিং দ্য বার। সো এই কবিতাটা পড়ার আগে আমরা কবিতার যিনি লেখক তার সম্পর্কে কিছু নোট এখানে দেয়া আছে, সেই নোটটা একবার পড়ে ফেলি। আলফ্রেড লর্ড টেনিসন ওয়াজ এ রিনোন ব্রিটিশ পয়েট। আলফ্রেড লর্ড টেনিসন ছিলেন সুপরিচিত ব্রিটিশ কবি। হি বিকেম ফেমাস ফর রাইটিং অ্যাবাউট লাভ, নেচার অ্যান্ড ইমোশনস। তিনি ভালোবাসা, প্রকৃতি এবং আবেগ নিয়ে লিখে বিখ্যাত হয়েছেন। নাও লেটস রিড ওয়ান অফ হিজ ফেমাস পোয়েমস অন নেচারস ক্রসিং দ্য বার। এখন প্রকৃতি সম্পর্কে তার লেখা একটি বিখ্যাত কবিতা ক্রসিং দ্য বার পড়ে নেওয়া যাক। আমরা প্রথমে এই কবিতাটি একবার ভালো করে পড়ে নিব, দেন প্রতিটা লাইনে আমাদেরকে কি বলা হয়েছে সেই ভাবার্থটা আমরা ভালো মতো বোঝার চেষ্টা করব। কবিতার নাম ক্রসিং দ্য বার। Sunset and evening star, and one clear call for me. And may there be no morning of the bar when I put out to sea, but such a tide as moving seems asleep to fool for sound and foam. When that the dew from out of the boundless deep turns again home. Twilight and evening bell, and after that the dark. And may there be no sadness of farewell when I embark. For though from out our bourne of the time and place, the float may bear me far, I hope to see my pilot face to face when I have crossed the bar. আমাদের কবিতাটি পড়া শেষ। এখন আমরা লাইন বাই লাইন এটির ভাবার্থ বোঝার চেষ্টা করব। ক্রসিং দ্য বার, এখানে ক্রসিং মানে কোনো কিছু পার হওয়া, আর দ্য বার শব্দের যে ফিজিক্যাল যেটা মিনিং, সেই মিনিংটা হচ্ছে বালির বাঁধ। কিন্তু দ্য বার শব্দটা এখানে বালির বাঁধ অর্থে ব্যবহৃত হচ্ছে না। এই কবিতায় এটি আমাদের জীবন এবং মৃত্যুর মাঝখানের যে সময়টুকু সেটাকে বোঝানো হচ্ছে। সানসেট অ্যান্ড ইভিনিং স্টার, সূর্যাস্ত এবং সন্ধে তারা। সূর্যাস্ত কখন হয়? যখন একটা দিন শেষ হয়, তখন রাতের যে তারা, প্রথম তারাটা সেটা আসে, সন্ধে তারাটা আসে। এই লাইন দ্বারা অ্যাকচুয়ালি বোঝানো হচ্ছে আমাদের মৃত্যু। প্রতিটা দিনের শেষে যেমন সূর্যাস্ত হয়, রাত আসে, ঠিক সিমিলারলি আমাদের জীবন থেকে সময় চলে যাচ্ছে, আমরা মৃত্যুর দিকে আগাচ্ছি। অ্যান্ড ওয়ান ক্লিয়ার কল ফর মি, এবং এটি আমার জন্য একটি স্পষ্ট ডাক। অ্যান্ড মে দেয়ার বি নো মর্নিং অফ দ্য বার ওয়েন আই পুট আউট টু সি। ওয়েন আই পুট আউট টু সি, যখন আমি এই সাগর থেকে যাব তখন যেন কোনো গুঞ্জন না হয়। মর্নিং অফ দ্য বার, নো মর্নিং মানে হচ্ছে যাতে কোনো গুঞ্জন না হয়, অর্থাৎ যখন কবি মারা যাবেন তখন যেন কেউ সুখ পালন না করে। বাট সাচ এ টাইড অ্যাজ মুভিং সেমস অ্যাসলিপ, সমুদ্রের যে স্রোত বইছে সেটাকে ঘুমন্ত মনে হচ্ছে। টু ফুল ফর সাউন্ড অ্যান্ড ফোম, সাউন্ড মানে শব্দ, আর ফোম শব্দের অর্থ হচ্ছে ফেনা। ফেনা এবং শব্দে ভরপুর, কিন্তু সমুদ্রের এই যে স্রোতটা, সমুদ্রের যে ঢেউগুলো, সেগুলোকে তারপরেও ঘুমন্ত মনে হচ্ছে।
when that which dew from out of the boundless deep টার্নস অ্যাগেইন হোম। যখন এই ঢেউ কিংবা হচ্ছে স্রোত যেটা, সেটা সমুদ্রের গভীরতা থেকে আছড়ে পড়ছে এবং ঘরে ফিরছে। শব্দ আছে, ফেনা আছে, সমুদ্রের গভীর থেকে আছড়ে পড়ছে এবং সেটা ফিরেও যাচ্ছে। কিন্তু তারপরেও মনে হচ্ছে এই স্রোত যেন ঘুমন্ত। টুয়াইলাইট অ্যান্ড ইভনিং বেলস অ্যান্ড আফটার দ্যাট ডার্ক। টুয়াইলাইট শব্দের অর্থ হচ্ছে গোধূলি, যখন আলোর আর উজ্জ্বলতা দেয় না। অ্যান্ড ইভনিং বেল, যেটার মানে হচ্ছে সন্ধ্যের ঘণ্টা, মানে সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন আর উজ্জ্বল আলো তুমি পাবে না। অ্যান্ড আফটার দ্যাট ডার্ক, এবং তারপরে রাত আসে। And may there be no sadness of farewell when I embark. When I embark, যখন আমি যাত্রা করব, যখন আমি প্রস্থান করব, তখন যেন কোনো দুঃখের বিদায় না হয়। For though from out our born of time and place, আমরা প্রত্যেকে একটা নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট স্থানে এই পৃথিবীতে এসেছি। দ্য ফ্লোট মে বি বেয়ার মি ফার। এই স্রোত, এই বন্যা, নদীর এই ঢেউ যেন আমাকে অনেক দূরে নিয়ে যায়। আই হোপ টু সি মাই লর্ড ফেস টু ফেস। আমি আমার পাইলটকে মুখোমুখি দেখতে চাই। এখানে পাইলট বলতে অ্যাকচুয়ালি সৃষ্টিকর্তাকে বোঝানো হয়েছে। কবি এখানে সৃষ্টিকর্তাকে দেখতে চেয়েছেন when I have crossed the bar, যখন আমি মৃত্যুর মুখে পতিত হব। কবি মৃত্যুর মুখে পতিত হওয়ার পর তার সৃষ্টিকর্তাকে দেখতে চেয়েছেন। আমি জানি না আমি তোমাদেরকে কতটুকু এই কবিতার ভাবার্থ বোঝাতে সক্ষম হয়েছি। যদি তোমরা না বুঝে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। আমি এই ক্রসিং দ্য বার্ন নিয়ে আলাদা একটা ভিডিও আপলোড করব। আজকের লেকচারটি আমরা এখানেই শেষ করছি। বইয়ের বাকি যে টপিকগুলো আছে সেগুলোর উপর পরবর্তীতে আমি আরেকটি লেকচার আপলোড করব। সেই লেকচারটি দেখার আমন্ত্রণ রইল সবার প্রতি। আজকের ক্লাসটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন কারিকুলাম ইংরেজির পাশাপাশি অন্যান্য বিষয়গুলোর ক্লাস পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।